শিবগুরু বাঞ্ছা সিদ্ধি কল্প তরু ভক্তজনার প্রতি কর দয়া যাহার সেবক নন্দী তাহেন চরণ বন্দী উদ্দেশ্যে বন্দিব মহামায়া মহামায়া সদাচারী কালরুদ্র প্রণাম করি প্রণাম হই আমি শ্রী গুরু শোনো শোনো সর্বজন সবে হয়ে এক মন গুরুর চরণ কর সার শ্রীগুরুর চরণ ধরো শ্রীগুরু জগতের বড় গুরু বিনা গতি নাহিয়া গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু শ্রী ভোলা মহেশ্বর যে গুরু ভজিলে বাবা বৈকণ্ঠেশ্বর না জানি জপ না জানি স্তব না জানি ভক্তের পরম গতি অধমে প্রণাম হই শুনো পশু গণপতি গজারণ পরিদিব্য আবরণ রতন মুকুট শোভে শিরে লম্বদর মহামতি অজিত বাহনে বসি যাহার কৃপাতে সর্বত্র মঙ্গল করে যাত্রাকালে লয় নাম পূর্ণ হয় মনস্কামে প্রণাম আমি তাহে গণপতি বিঘ্ননাশক শিবেনী নন্দন দ্বিতীয় বন্দিলাম রবি জবা পুষ্প যিনি ছবি এক চক্রে রথে আরোহণ বন্দিলাম নারায়ণ খগপৃষ্ঠে আরোহণ শঙ্খ চক্র গদা পদ্মধারী চতুর্থে বন্দিলাম হর ভস্য ভুজা দিগম্বর ভালো ইন্দ্র শিবে সুরেশ্বরী পঞ্চমে বন্দি মাতা প্রণাময় শৈল সুতা মহেশ্বরী মহিষ মার্দনী সঙ্গে গো গণপতি বন্দি লক্ষ্মী সরস্বতী মহেশ্বরী কিশোর
করি তুমি হর, তুমি জীবের ভবে করো পার। পঞ্চানন শ্বেতকায় চিতাবস্য মাখগায়, চরিত্র তোমার বুঝা নাহি যায়। কহে শিশু রামরাজ কে বোঝে তোমারি কাজ, চিত্ত মাঝে চিন্তিত সদাই। মাতা প্রণাম হই, পিতা প্রণাম হই, প্রণাম হই আমি দেউলার স্থান, যাহা হইতে আমার সব কাম। হরির নাম প্রণাম হই, যথা হরিহর, গুরু গোসাই প্রণাম হই, যাহা হইতে আমার বৈকণ্ঠে ঘর। ব্রাহ্মণ প্রণাম হই, আশীর্বাদ পাই, জ্ঞাতি প্রণাম হই, যাদের কুলেতে দাঁড়ায়। সবাই প্রণাম হই, সবাই বসেছেন মহামণি, আজ দেবলাতের 16 সন্ন্যাসী প্রণাম হই আমি দিয়েছি। কৈলাস শিখরে নিদ্রা জানতি লোচন, শিবি শিব বলে গলা ডাকে ঘনে ঘন। নন্দী বলে মহাদেব নিদ্রা কর ভঙ্গ, সেবকে করে পূজা দেখো গিয়ে রঙ্গ। ভাং ধুতুরা খেয়ে প্রভু নিদ্রায় আছো ভুলে, শরণন গজানন দুই পুত্র কোলে। অমৃত খেয়ে প্রভু হয়েছ অচেতন, তোমার প্রসাদে রক্ষা পাইল দেব গণ। হরের গমে পার্বতী ক্ষীরদে খরদে যাই, প্রভু হে যোগ নিদ্রা কর ভঙ্গ, সেবকে প্রণাম। নিদ্রায় আদেশ হয়ে আছেন ভোলানাথ, সেবকেদের পদে পূজা জল নিত্য করিহার। চৈতন্য হইয়া প্রভু সন্ন্যাসী দমন, যুগে যুগে পুঁজি যেন যুগল।
নামিলাম অবলোক তরাবারে, যাহার গোমাই মৃত্তিকায় শুদ্ধ হয়, জানো তো আপনে সেই তো গোমাই গো মৃত্তিকার জল। করিলাম ক্ষম স্থান পবিত্র করলেন শ্রীনারায়ণ। প্রভু হে ভোলানাথ নাম ধরো, ভুজঙ্গে ভূষণ পরো, ভস্যলেপন করো সর্ব অঙ্গে। তোমার কণ্ঠেতে কানাইলাল কোটি কোটি বাৎসল, ভৈরবী হইলে মাতর্গে অদর্প মোহন, তমে জানি সদাই শিবি পাপ। প্রভু হে কাশীনাথ নাম ধরো, কৈলাসে বিরাজ করো, করুণার সাগর সদাশিব। তোমার ভক্ষণে ধুতুরা ভাঙ, করেতে ত্রিশূল ঢাং, ভৈরবী হইলে মাতর্গে অদর্প মোহন, তবে জানি সদাই শিবি পাপ। প্রভু হে খগবতী নাম ধরো, গরুর বাহনে চড়ো, খগবতী করো আরোহণ। এক হস্তে ধনুক ধরো, আর হস্তে শঙ্খ ধরো, যে শঙ্খের জলে তুষ্ট হইল দেবগণ। প্রভু হে তুষ্ট হয়ে হেন শঙ্খ তুলে নাও করে, শ্রী জয় দেবে কয় তুমি হৃদয়ময়, ভবনাথ ভব সিন্ধু পার করো। প্রভু হে চণ্ডীচূড়া নাম ধরো, চণ্ডীকে মনোহর,
চতুর্মুখী ঝর্ণায় দোহায় চন্দন তেজি অঙ্গে চিতাবস্য মাঘরঙ্গে চরিত্র তোমার বোঝা নাই যায় ভয়ে শিশু রামরাজ কে বোঝে তোমার কাজ চিত্ত মাঝে চিন্তিত সৎ করিলেন ঊর্ধ্বগতি নাভিপদ্ম মূলে হয় ব্রহ্মার উৎপত্তি সৃষ্টি করিতে ব্রহ্মা বসিলেন ধ্যানে পৃথিবী সিজিয়া ফেলে দিলেন জলে ভাসিত বসুমতী ঘনবাহে নীর বাসকীর কপালে বসুমতী স্থির স্থির নয় স্থির করি স্থির মহেশের আজ্ঞায় বসুমতী স্থির এতক বলিয়া ব্রহ্মা বিদায় নিল রক্তকর্ণ মূলে দুই অসুর জন্মিল অসুর জন্মিয়া ব্রহ্মার ধরিয়া করিল অপমান ছলে বলে কেড়ে নিলেন ব্রহ্মার ব্রহ্মাণ্ড জ্ঞান কিছু না করিতে পেরে ব্রহ্মা কোন মতো এলে অসুরের বৃত্তান্ত কথা প্রভুকে জানালে অসুর বদিতে প্রভু হয়ে সাবধানী অসুর বদিতে প্রভু সাজিলে আপনি প্রভুর কোপে অসুর অস্থির হইল অসুরের মৃত্যু কথা অসুরই কহিল চলো প্রভু জল সঞ্চার ন আছে যথা মোদের দু অসুর বোধনীয় তথা এত সন্ধান পেয়ে নিজের প্রভু মনেতে ভাবিলা নিজের উরু উপরে অসুর চক্রেতে কাটিলা চক্রেতে কাটিয়া অসুর করিল খানি খানি অসুরের রক্তে মাংসে জন্মিল মেদিনী মেয়ে দ্বারে থাকে কটা এক পৃষ্ঠে নজর কটা কাটা গেল কুম্ভকের পৃষ্ঠে ভাসিত বসুমতী গণভয়নীর বর্ষকীর কপালে বসুমতী স্থির স্থির করে স্থির মহেশের আজ্ঞায় বসুমতী স্থির জাগরে জাগরে ভাই সত্য কোতোয়াল আজ মুক্ত করি দাও এই গণেশের দুয়ার গণেশের দুয়ারে প্রস্তর লাগলে স্তরে স্তরে মণ্ডপ স্থাপনা হইল অক্ষয় বডি বৃক্ষ তলে মণ্ডপ স্থাপনা করিলেন ত্রিভিদ মণি সেই কারণে বলি আমরা দেবী পূজ্যমণি ফটিকের স্তম্ভ দেখি মণিমুক্তা ছড়া 34 হস্ত লম্বা হলো মণ্ডবিনী কালা 16 হস্ত আরে ঘর দেখিতে সুন্দর সোনার চামর ব্যজন করেন ঘরের ভিতর
ভয়ানত সত্য গুরু মহেশের বিভাগ আজ মণ্ডপ সৃষ্টি শুদ্ধ করলেন শ্রী ভোলা মহেশ। ভানুপুরের রুদ্রেরা একাদশ ভাই মাটিখানি ছিনিয়ে দিলেন কোথায়, মাটিখানি ছিনিয়ে দিয়ে দিলেন ছেড়ে বর্ণ বাকি হলো আড়াইটি ভেবে। আর কত পাকে দিলেন তারা দিলেন একটা জলের হাতি রবিটি দিয়া শুকাইয়া নিল কুন্দু দিলে তাহার ধারণ করিল ভয়ানত সত্য গুরু মহেশপতি সৃষ্টি শুদ্ধ করলেন শ্রী সময় দিও। একদিন পশুপতির বীর্য পরি নিম্বেল হইল উৎপত্তি, যখন না ছিল কাঠ না ছিল পাট না ছিল ধবলি সিংহাসন, কোথা হতে এলে রে পাট মহেশের আসন। মহেশের আসন পাট সুতারে চাচিয়া আনে, মহেশের আসন পাট জগতে বনে আনিলেন ত্রিশূল কাটা কাটা তিন সারি, শুক্ল বস্ত্র দিয়ে ভরা পাটবান গিরি, নর শির নৃত্য গীত ঢাকেরি বাদনা, সরোবরের কুলে হলো পাটের স্থাপনা। ভয়ানত সত্য গুরু মহেশের বর পাটবান সৃষ্টি শুদ্ধ করলেন শ্রী পাতালেতে জন্ম তামার নিত্য শিখে, আমার ভাই করেন তামার দুনিয়ার ঘাটে, আমার ভাই করেন তামার সাধন করে, তামা হোস্টেল মেরা দুল সেবা করি, বিশ্ব বিশ্ব ফল উপবাস, তামা হোস্টেল মেরা করি বসন্ত মাস, তো দেশেরই বল সৃষ্টি শুদ্ধ করলেন
কামাখ্যার রুদ্রাক্ষ ভৃগুপতি রূপ ব্রহ্মা আনিয়া দিলেন, বিষ্ণু পালিয়া করিলেন স্থিতি, শিব করিলেন গলার হার। এক মুখ রুদ্রাক্ষ নামে নারায়ণ, দুই মুখ রুদ্রাক্ষ বিপদ জনার্দন। তিন মুখ রুদ্রাক্ষ ত্রিপুরা সুন্দরী, চার মুখ রুদ্রাক্ষ চতুর্ভুজ হরি। পাঁচ মুখ রুদ্রাক্ষ পঞ্চভূত আত্মা, ছয় মুখ রুদ্রাক্ষ কার্তিক দেবতা। সাত মুখ রুদ্রাক্ষ বিশ্বম্বর অবতার, গলায় তুলি আনিলে হরি হরি বলে, মাথায় তুলি আনিলে সর্ব পাপ হরে।